আজকে খুব মজাদার আর কুইক একটা রেসিপি নিয়ে চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। এটা হচ্ছে মিল্ক টোস্ট। হ্যাঁ, আমি জানি তোমরা অনেকেই জানো, কারণ এই রেসিপিটা খুবই ভাইরাল। আমি কিভাবে এটা বানাই চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি বাটার, আর দুটো স্লাইসেস দিয়ে দিয়েছি ব্রেডের, আর ব্রেডের উপরেও এরকমভাবে একটু বাটার স্প্রেড করে দিলাম। তারপরে একটা পিঠ হয়ে গেলে আমি একের উপর আর একটা ব্রেড দিয়ে এভাবে সেঁকে নিলাম। এরপর কিন্তু লাগবে দুধ। আমি এখানে 1 কাপের একটু কম দুধ নিয়েছি। অল্প অল্প করে দুধটা চারিদিকে দেওয়ার পর একটু উপরেও দিয়ে দিতে হবে। সাইডে যে দুধগুলো আছে ওগুলোও দেখো আমি পাউরুটির গায়ে খুব ভালো করে লাগিয়ে দিলাম। এবার আমি আবারও দুধ অ্যাড করে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অল্প অল্প করে সব দুধটা অ্যাড করেছি, একবারে কিন্তু দিয়ে দিইনি। তারপর উল্টে এবার আমি পুরো দুধটাই দিয়ে দিলাম। আর এই পুরো রেসিপিটাই কিন্তু হবে লো ফ্লেমে, একদম কিন্তু ফ্লেম হাই করলে কিন্তু হবে না, তাহলে দুধটা পুড়ে যাবে। সাইডে যে দুধগুলো ছিল ওগুলো আমি পাউরুটির উপর দিয়ে দিয়েছি। তারপরে একদম লাস্টে চারদিকে বাটার দিয়ে দিলাম। এবার একটু পাউরুটিটাকে ভালো করে ভেজে নিলেই আমাদের কিন্তু মিল্ক টোস্ট রেডি হয়ে যাবে। তোমরা চাইলে লাস্টে আর বাটার না অ্যাড করে একদম ডিরেক্ট প্লেটিং করতে পারো। লাস্টে আমি সুগার পাউডার একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এখানে হানিও ইউজ করতে পারো। পাউরুটিটা একদম মিল্কটাকে পুরোপুরি সোক করে পুরো ফ্লাফি হয়ে উঠেছে। এটা খেতে দুর্দান্ত হয়েছিল। যারা ভেজিটেরিয়ান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা রেসিপি। দেখো কতটা ক্রিমি হয়েছিল। প্লিজ তোমরা একবার ট্রাই করো। টাটা।